ডাবল ডোর একটা ফ্রিজ স্যামসাং এর। আচ্ছা ডাবল ডোর ভাই, এটা নাকি আজকে সেই সিঙ্গেল ডোরের এটা হলো গরিবের ফ্রিজ ভাই, এটা বড় লোকের ফ্রিজ না। ডাবল ডোর ফ্রিজ হলো গরিবের ফ্রিজ। দ্রুত নক দেন, এই যে এই জায়গা দেয়া ফলটল বাইর করে খাইবেন, গাড়ি চালায় আয়া আপনার দিন মজুরি কাম করে এনতে ফল বাইর করে খাইবেন, যে আমি সব পূরণ করলাম। আচ্ছা সিঙ্গেল ফ্রিজ কিনবেন নতুন, এর চেয়ে কম দামে দিই আজকে। দেখেন ওকে, এই দেখেন, এটা হলো ডিপ সাইড, এটা হলো ফুল নরমাল সাইড। যারাই নিতে চান দ্রুত নক দেন। সবকিছু 100% সব ওকে আছে, ডিসপ্লে ওকে আছে। মাত্র 27,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি। দ্রুত নক দেন ভাই।